নমস্কার, আমার নাম অহানা নন্দী। আমার আজকের নিবেদন কবি অনিমেষ সূত্রধরের একটি আঞ্চলিক ভাষায় লেখা কবিতা ইঁদুদের জ্ঞান স্বাধীনতা। পতাকা তুলে একটা ক্যাকে দিয়ে ছেড়ে দিলি, আজ পেট ভরে দুটি ভাত পাবনি, ইঁদুদের জ্ঞান স্বাধীনতা। রামি গড়গড় করতে করতে কথাগুলো বলেছিল হারান বাগদি। সাত পুরুষের চাষের জমি খেলিল কারখানা আর রেল, ডাকসাই টেনে তা কালীপদ বুঝিয়েছিল ই হল দেশের কাজ। হারান বাগদি ভাঙা ঘরে দাওয়ায় বসে ভাবে, দাদুটা ইংরেজের গুলি খায়া মরেছিলাম, বাপটুকু তো বার ইংরেজারে জেল খাইলাম, সেটাও তো ছিল দেশের কাজ। তবে বাপটা কেন মইল, কেন মইল? টিপি রোগে না খেতে পেয়ে তোদের কেমন স্বাধীনতা। হারান বাগদির ছেলে পরাণ বয়স ছয় কি সাত, কাল থেকে উপোস, ভোর ভোর আগে খিদে তাকে জাগিয়ে দেয়। হারান বলে, একটু সকাল সকাল উঠে বললি। পরাণ বলে, বা খুব খিদে পেয়েছে, জানিস খুব খিদে পেয়েছে। হারান বেড়ার থেকে একটা কঞ্চি ভেঙে পরাণের হাতে ধরিয়ে দিয়ে বলে, এটাতে পতাকা লাগিয়ে এক ছিটে চলে যা হুই মাঠে, যেখানে বাবুরা পতাকা তুলছে, স্বাধীনতা পালন করছে সেখানে। পরাণ বলে, খেতে পেটে চলছে বা, ওখানে গেলে খেতে দিবে, খেতে দিবে গোড়া। হারান বলে, সব দিবে, কেক দিবে, মিষ্টি দিবে। পরাণ এক দৃষ্টে বাবার দিকে তাকিয়ে বলে, ভাত দিবে, কাল থেকে যে ভাত খাইলা। হারান বলে, সব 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 দিবে, ছুটে যা। ভাতের লোভে ছুটতে থাকে পরাণ। হারান কাটারি হাতে দ্বার পাশে গিয়ে ঝোপ জঙ্গল কেটে স্বাধীনতা সংগ্রামী বাবা ও দাদুর স্মৃতি ফলকটি পরিষ্কার করে। কাকু কুকুরের বিষ্ঠা জল দিয়ে ধুয়ে দিয়ে ফুল দেয়, গালবে টপ টপ করে জল পড়ে, বলে, কিসের লেগে তোরা মরতে গেছিলি, কিসের লেগে? দেখ বা, দেখ তোর লাপিটা ভাতের লেগে ঠাই দাঁড়িয়ে আছে বাবুদের দরে, তোরা এনেছিস স্বাধীনতা আর রুয়ার ইচ্ছা পকেট ভরে। এ তোরা কি স্বাধীনতা আনলি রে বা, এ তোরা কি স্বাধীনতা আনলি? পেছন থেকে পরাণ ডাকে, বাপ। হারান ঘুরে দেখে পরাণের হাতে কেক, বলে, কয়েছিলাম না, কয়েছিলাম না, কেক দিবে, মিষ্টি দিবে। পরাণ বলে, মিষ্টি দেয় নাই বাপ, মিষ্টি দেয় নাই, বলল মিষ্টি তোদের লেগে নয়, মিষ্টি বাবুদের লেগে। হারান পরাণকে জড়িয়ে ধরে, দু চোখে জল। পরাণ ফুপিয়ে কেঁদে উঠে বলে, ভাত রয়েছে কিন্তু দিলে নয়, বলল এই বাবুদের ফিস্টির ভাত, দিলে কম পড়ে যাবে, বলে বাপকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে অভিমানে। সূর্য তখন মধ্য গগনে, বাবুরা বসেছে ভাতের থালায়। পরাণ চোখ মুছে বাপকে বলে,